আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক ব্যস্ততার মধ্যেও আজকের ভিডিওটা নিয়ে চলে আসলাম। এই কারণে আসলাম যে আমি গত পর্বের ভিডিওটা আপলোড দেওয়ার পরে অনেক ভাই চেস্ট ফ্রি সম্পর্কে জানতে চেয়েছেন। তো তাদের জন্যই আসলে আমি আজকের ভিডিওটা তৈরি করছি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিউ প্রোডাক্টস ভিডিওর সাথেই থাকবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি চেস্ট ফ্রি সম্পর্কে আপনাদের ডিটেল জানাবো যে আসলে কোন ধরনের ফ্রিজ আপনারা কিনবেন এবং কোন ধরনের ফ্রিজের প্রাইস কেমন আসবে এবং আপনার ডিটেলস আজকে আমি জানাবো। সো লেটস গেট স্টার্টেড। নিউ প্রোডাক্ট শপ, এ ট্রাস্টেড ই কমার্স সাইট, প্লিজ ভিজিট নাও। বন্ধুরা, ইন্টোর পরে আমরা আবারও ব্যাক আসলাম। তো এখন আমি এগুলোর ডিটেলস আপনাদেরকে জানাবো। এই যে প্রথমে যেটা দেখছেন এটা হচ্ছে 150 লিটারের একটা ফ্রিজ। এটা 22,400 টাকা প্রাইস। এটা দেখতে খুবই সুন্দর হবে। আমি ভিতরটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন যে উপরে কাচের কিন্তু দুইটা খুব আকর্ষণীয় গ্লাস দেওয়া আছে এবং ভিতরটা দেখতে পাচ্ছেন আপনারা খুবই ভালো হবে। এবং এখানে আপনার হচ্ছে একটা এক্সট্রা অপশন রাখা হয়েছে যেখানে আপনি আইসক্রিম সহ মানে যেই জিনিসগুলো আপনার সবসময় প্রয়োজন সেই জিনিসগুলো এই খাঁচার ভিতরে রাখতে পারেন। এবং ভিতরটা অনেক গভীর হবে এবং দেখতে পাচ্ছেন যে এলইডি বাল্ব আছে। এটা দিয়ে আপনারা এটাই খুব সুন্দর আলো হবে, যেটা আপনার হচ্ছে রাত্রে যদি কোনো কিছু বাইর করতে হয় এটা দেখতে পারবেন, খুব সহজেই দেখতে পারবেন। তো হচ্ছে এটার কিন্তু খুবই ভালো হবে, আপনার এটা নিতে পারেন। এটা হচ্ছে 150 লিটার একটা ফ্রিজ। তো আপনার যতগুলো আমার এখানে স্টকে যতগুলো ফ্রিজ আছে এটা কিন্তু খুবই কালারফুল এবং দেখতে খুবই সুন্দর। তো আপনাদের যদি কারোর 150 লিটার ফ্রিজ লাগে এ ধরনের একটা ফ্রিজ নিতে পারেন। এবং আরও একটা কথা আমি বলে রাখি, আমাদের কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো পার্সেল করা সম্ভব। আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা এটা পার্সেল দিতে পারবো সারা দেশের যে কোনো জায়গায়। আমাদের এই ফ্রিজগুলোতে R600 এই গ্যাস ব্যবহার করা হয়, যেটা হচ্ছে জাপান থেকে এই কম্প্রেসারটা নিয়ে আসা হয়। এটা আর আমি আগে যেটা দেখালাম এই দুইটা একই ফ্রিজ, অর্থাৎ এটাও 150 লিটার, ওইটাও 150 লিটার, শুধুমাত্র আপনার হচ্ছে কালারের ডিফারেন্স এবং মডেলের ডিফারেন্স। এটাও একই সিস্টেমে কিন্তু একটা বাড়তি জায়গা রাখা হয়েছে যেখানে আপনি প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিতে পারবেন। এবং হচ্ছে এটার ভিতরটাও আপনারা দেখতে পাচ্ছেন, আমি ভিতরটা পুরোটা দেখানোর চেষ্টা করছি। তো হচ্ছে ফ্রিজগুলো কিন্তু এরকমই হবে, খুবই সুন্দর হবে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আপনার হচ্ছে যেহেতু কোরবানির সময় অনেক মাংস হয়, তারপরে সেগুলো রাখার জন্য আবার অনেকে আছে যারা দোকানে ইউজ করতে চায়, তাদের জন্য এগুলো বেটার হবে। এবং এলইডি বাল্ব আছে প্রত্যেকগুলাতেই এবং দেখতে খুবই সুদর্শন। এই যে এখানে আপনার হচ্ছে হাতল দেওয়া যাবে, হাতলটা ভিতরে আছে। এবং এই একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা 212 লিটারের একটা ফ্রিজ। এটা 26,700 টাকা প্রাইস, বর্তমান প্রাইস কিন্তু আপ ডাউন হয়। এটা আপনার হচ্ছে এখন যেটা বলছি 2 দিন পরে সেটা কমতেও পারে বাড়তেও পারে। এবং আমাদের এইগুলাতে 10 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পাবেন এবং আপনার হচ্ছে যতদিন এটা ব্যবহার করবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি লাইফ টাইম এটাতে কিন্তু সার্ভিস ফ্রি পাবেন। সারা জীবন কিন্তু আপনার হোম সার্ভিস ফ্রি, অর্থাৎ বাসায় যে আমাদের হেল্পলাইন নম্বরে ফোন করলে আপনার বাসায় যে সারা জীবন এটা ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে, আপনার এটা টানা হেঁচড়া করা লাগবে না। তো এটা হচ্ছে 212 লিটারের একটা চেস্ট ফ্রিজ আপনারা দেখছেন। এই ফ্রিজটা আপনার হচ্ছে মধ্যম লেভেলের একটা ফ্রিজ। আপনার হচ্ছে যারা মেনলি এটা হচ্ছে যারা বাসার জন্য ব্যবহার করে এবং এটা দোকানেও ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো হচ্ছে আমাদের এই ফ্রিজগুলা কিন্তু হচ্ছে অনেকটা টেকসই হয়, কারণ এটার সাইড মানে ম্যাটেরিয়ালসটা খুবই ভালো দেয়া। এই জন্য ভালো দেয়া কারণ একটা কোম্পানি কখন একটা প্রোডাক্টের সাথে মানে লাইফ টাইম থাকতে পারে যখন তার ম্যাটেরিয়ালসগুলো ভালো থাকে। আপনি একটু যদি কোনো শোরুমে যেয়ে দেখবেন আমাদের ফ্রিজগুলো খুবই সুন্দর করে তৈরি করা। এজন্য এই ফ্রিজগুলোর চাহিদা কিন্তু প্রচুর। আমি ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরটা পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 350 লিটারের একটা ফ্রিজ। এটা 350 লিটারের একটা ফ্রিজ। এটা 3টা কালার হবে। এটা বর্তমান প্রাইস 37,300 টাকা। এবং বর্তমান এটার সাথে একটা গিফটও আছে। গিফট না, এটা হচ্ছে আপনার এসএমএ চপার। আপনার হচ্ছে 500 থেকে 1 লাখ টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ পাইতে
লাগাইতে পারেন। বর্তমানে এই অফারটা চলছে, এটা 2 দিন পরে নাও থাকতে পারে। তো আপনারা দেখা যাচ্ছে অনেকে ফোন দিয়ে বলবেন যে ভাই অফারটা ছিল বা এটার প্রাইস এরকম ছিল ওরকম ছিল, এটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ হতে পারে। যদিও প্রাইসটা বলা ঠিক না, তারপরেও আমি আপনাদের সুবিধার্থে আর কি প্রাইসটা বলে দিচ্ছি। তো এরকমই কিন্তু হবে। আমাদের আরও কয়েকটা কালার আছে, ওগুলো এখন আর দেখাচ্ছি না, ভিডিওটা লং করতে চাই না, এখানেই শেষ করতে চাই। তো যারা নিতে চান অর্ডার করতে পারেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো পর্বে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।